আমি একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা টঙ্কা নিয়েছি। সেটা দীপু লাইটের কাজ করে। হ্যাঁ, আপেল আবার সাদা হয়ে যাবে। ও বাবা, গুড মর্নিং। আজকে সকালটা দেখুন শুধু, পুরো একদম নিম্নচাপ। আজকে সকালবেলা, আজকে ভোরবেলা ঘুম থেকে উঠেছি। ভোরবেলা মানে ওই 5টা 5:30 থেকে জেগে আছি যে বাবুকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না, এই কনফিউশনের মধ্যে। এইটা ভেবে যে এত বৃষ্টি হচ্ছে, ওকে তুলবো, স্কুল থেকে কোনো SMS-ও আসেনি যে ছুটি। এবারে তারপরে আমাদের একটা স্কুলের গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে SMS করছি যে কেউ কি পাঠাচ্ছে বাচ্চাদেরকে, অন্য আরও সবাই SMS করছে। কেউ বলছে টিফিন বানাচ্ছি, কেউ বলছে কি বাচ্চাকে রেডি করব, তুলছি, এই রকম। হ্যাঁ, আমি ভাবছি যে পাঠাবো কি পাঠাবো না। আমার একটা বান্ধবীকে ফোন করলাম, ফোন করে বলছি কী রে তুই পাঠাচ্ছিস? বলছে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছিল। ফোনটা ধরে বলছে আমি ঘুমাচ্ছি, এই বৃষ্টিতে পাঠাতে হবে না। আর বাইরে বার হয়ে যখন দেখছি তখন তো মানে যখন আমি ঘুম থেকে জেগেছি তখন তো পুরো অন্ধকার অন্ধকার মতো। এবারে যখন বাইরে এসছি, একবার এইরকম অল্প ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আবার একবার করে এত জোরে বৃষ্টি আসছে কি বলবো। তারপরে আবার শুয়ে পড়েছি, কি করবো। কেউ ও হ্যাঁ হ্যাঁ, বাবুও ছটফট করছে, ও স্কুলে যাওয়ার টাইমটা সময় একটু জেগে যায়। এবার বাবুও ঘুমোতে ঘুমোতে ছটফট করছে। আমি চারদিকে SMS করছি, করতে করতে তারপর দেখছি হঠাৎ করে স্কুল থেকে SMS দিল যে আজকে এই ওয়েদারের জন্য ছুটি, 1 থেকে 10 পর্যন্ত ছুটি বলে দিয়েছে। আমি বাবুকে বললাম, বাবু তুই ঘুমা, আরামসে ঘুমা, আজকে ছুটি। আমিও কি করব, শুয়ে আছি, কারণ আজকে এত বৃষ্টিতে জামাকাপড় কেচেও লাভ নেই। ওই জামাকাপড়টা গন্ধ হয়ে যায়। 1:30 মতো বাজে তো। তারপরে উঠে একটুখানি পাম্প টাম চালালাম, চালিয়ে নিয়ে আবার বাবু বলছে একটু শো। ওর বাবা বলছে কি দরকার, উঠছো কেন এত তাড়াতাড়ি, কোনো কাজ নেই সকালবেলা উঠে তোমার প্রতিদিন, তাহলে চলো একটুখানি শুই বলে আবার শুতে ইচ্ছে করছে না। কতক্ষণ কাহা তো শুয়ে থাকা যায়। তারপর ছাদে ফুল তুলতে চলে এসেছি, ভাবলাম যে গাছগুলোকে দেখে আসবো আর ফুলটাও তুলে নিয়ে আসবো। বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে। আমার বাবা আমার সাথে চলে এসছে। আজকে দীপুও পড়তে যেতে পারিনি, জানেন তো। আজকে এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমার রজনীগন্ধাটা পুরো মাথাগুলো ফুটে গেছে। আর এই যে যেগুলো পাহাড় থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম রাস্তার পাশ থেকে, ওই গাছগুলো মনে হয় ফুল আসবে। ফুল হয়েছে অনেক, কিন্তু বৃষ্টির জন্য না ফুলগুলো কেমন হয়ে গিয়েছে, মানে সারা রাত বৃষ্টি হয়েছে তো। এই দেখুন, দেখতে পাচ্ছেন বৃষ্টির জন্য ফুলের অবস্থা কীরকম। ওই ফুলগুলো দেখুন, ওগুলোর অবস্থা একটু ভিতরেও আছে। অনেক ফুলই হয়েছে কিন্তু দুমড়ে মুচড়ে একাকার হয়ে গেছে। আর ছাদটার অবস্থা খুব খারাপ। বৃষ্টি হলে বাবা পুরো ভিজে যাচ্ছে, ঠান্ডা লেগে যাবে। বৃষ্টি হলে কি হয় বলুন তো, ছাদে পুরো বাবা কি জঘন্য দেখতে লাগছে, পটির মতো দেখতে লাগছে। ফুলটা তুলবো, তুলে নিয়ে নিচে গিয়ে স্নান করে নেবো, নিয়ে ঠাকুরের ভোগ দেবো। আজকে আবার কনফিউশনে আছি বৌদি আসবে কি আসবে না। একবার ভাবছি হয়তো বা বৌদি আসবে, তারপরে এইরকম ওয়েদার আসবে কি আসবে না বুঝতে পারছি না। এদিকে অনেকগুলো আসবে না বলতে নেই, এদিকে অনেকগুলো বাসন নিয়ে বাইরে বার করে রেখেছি, মানে রাখা রয়েছে। কালকে বিকেলবেলা বৌদিকে আসতে বারণ করে দিয়েছিলাম, যেহেতু আমরা ওখানে যাব। খেয়ে দিয়ে সকালবেলা বাসন টাসন মেজে রেখে তারপর গেছিলাম। এবার রাত্রেবেলা যে খাওয়া দাওয়া হয়েছে সেই বাসনগুলো সব বাইরে রয়েছে, জানি যে আজকে বৌদি আসবে। এবারে হয়তো বা আসবে, আমি কালকে বিকেলবেলা আসতে বারণ করেছিলাম, আর আগের দিনও বিকেলবেলা আসেনি। তো আজকে আসারই কথা, এখনও জানি না কী করবে, এত বৃষ্টি। তাও আমি একটুখানি ঝাঁটফাট দিয়ে নিয়েছি, একটু জল ছড়া দিয়ে নেবো। মোছামুছির কোনো বালাই নেই, বৌদি এসে তো মোছে, আমি একটু ঝাঁটটা দিয়ে নিয়েছি। এবারে গিয়ে একটু জল ছড়া দিয়ে নিয়ে স্নান টান করে ঠাকুরের ভোগটা দেবো। ঠাকুরের ভোগটা দিয়ে তারপরে আজকে কি একটু খিচুড়ি বানানো। খিচুড়ি নর্মালি আমার একদমই পছন্দের জিনিস না খিচুড়িটা, তাও আজকে আমার ইচ্ছা করছিল যে এত ওয়েদারটা খারাপ না, মানে খিচুড়িটা খুব গরম গরম ব্যাপার হয় তো। যদি বলে যে হ্যাঁ খিচুড়ি খাবো, তাহলে আজকে দুপুরবেলা খিচুড়ি করবো আর আলুর দম করবো, ব্যাস। হ্যাঁ, ইলিশ মাছ বলুন আর যে মাছ বলুন, আমার ইলিশ মাছের সাথে খিচুড়ি খাওয়া মানে আমার কাছে মনে হয় ইলিশ মাছটা নষ্ট করা। এবার অনেক কারোর কাছে খুব ভালো লাগে। ওর থেকে ডিম ভেজে নেবো, আমার তো গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা ঠিক আছে।
শেষ পর্যন্ত ঠিকই হলো যে আজকে খিচুড়ি আলুর দম খাওয়া হবে। তো খিচুড়ির জন্য মানে খিচুড়ি আর আলুর দম দুটোরই জন্য 5 ফোড়ন আর জিরে একটুখানি ভেজে নিচ্ছি শুকনো কড়াতে, এটা গুঁড়ো করে রেখে দেবো। আর এই আলুর দমের সাথে মানে খিচুড়ির সাথে যে আলুর দমটা খাওয়া হয় তার সাথে কিন্তু এই জিরে আর 5 ফোড়ন ভাজাটা না দিলে খুব সুন্দর সেন্ট বেরোয়, আর খিচুড়ির সাথে খেতেও ভালো লাগে। খিচুড়ির উপরেও খানিকটা ছড়িয়ে দেবো। আজকে ভেবেছি যে বাজারে যাবে, বাজার থেকে একটু সবজিপাতি আনবে, খিচুড়ি হবে। তো বাড়িতে তো নর্মালি তেমন একটা গাজর বিনস থাকে না, কিন্তু বাজারেও যেতে পারিনি, এত বেশি বৃষ্টি হচ্ছে। আমি বেশ খানিকক্ষণ ওয়েট করলাম, কিন্তু বৃষ্টির জন্য যেতেই পারলো না, কি করা যাবে। আর ফুলকপি বাড়িতে আছে, ওই ফুলকপি দিয়েই খিচুড়িটা বানিয়ে দেবো। এদিকে আলুর দমটা হয়ে গেছে, এর উপরে জিরে আর 5 ফোড়ন ভাজাটাও দিয়েছি, আর একটুখানি ওই গরম মশলাও দিয়েছি। ব্যাস, আজকে খিচুড়ি হলো শুধু এই ফুলকপি দিয়ে, আর অন্য কোনো সবজি পাতি কিছু নেই বলে আর করা হলো না। এটা দিয়েই কিন্তু খুব ভালো গন্ধ বেরিয়েছে, একটু ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। 2টো বাজতে চললো, আমরা এবারে খাওয়া দাওয়া করবো। আর এবার আপনার ফাবড়া ভাত কী বলছি, 2টো বাজতে চললো, আমরা খাওয়া দাওয়া করবো। কী কামড়েছে ওই দেখ, ক্লিপটা ভাঙ ওই করে। দীপু এখন ড্রয়িং করতে বলেছে, এখন কিছু একটা খুঁজছে, যেটা গুগল বা ইউটিউব দেখে কিছু একটা খুঁজবে, সেটা ড্রয়িং করবে, গুগল বার করেছে। আর এই যে এত ঠান্ডা, বাবুর কাশি হবে, বাবার সর্দি কাশি শুরু হয়ে গেছে। ফের আর সেই ফতুয়া প্যান্টটা পরেছিস যার ভিতর থেকে সমস্ত কিছু দেখা যায়, আর তারপরে তুই গেঞ্জি টেঞ্জি কিচ্ছু করিস নি। এই এগুলো সরা, এই চলে এসো, তুমি একটা গেঞ্জি পরো, চলো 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 চলো। এই দেখুন জামা কাপড়, গামছা মেলেছে দেখুন, এক ছেলে আর তার বাবা, দেখেছেন? দেখুন গামছা দারুণ মেলতে পারে এরা, কি বলে এটাকে, দক্ষ হাতের কাজ এগুলো। আমি খিচুড়ি নিয়ে খুব কনফিউশনে ছিলাম, কিন্তু আমাদের ভদ্রলোকের ভালো লেগেছে। এ বাবা, তোমার অনেকগুলো আলু পড়ে গেছে, দীপুকে 2 পিস তুলে দাও। এম দেবো, দাদু দাদু চামচে খাবে না, ওই 4 পিস দেবো না 2 পিস দেবো? বাবুর ক পিস দেবো? 2 পিস। তোমাকে একটু দিই, খিচুড়ি দিয়ে বসি। বাবুকে দেবো খিচুড়ি, তেঁতুল আর পেঁপে চাটনি সর্দি বানিয়েছে। ও বাবা, দীপু পড়ছে, থাক থাক থাক, পড়াশোনার মতো কর। দীপু পড়াশোনা করছে, বাবু স্যার পড়িয়ে চলে গেছে, বাবু এই ঘরে ঢিস ঢাস করছে। এই যে এ বাবু, কিছু খাবি না? চাউমিন। সেই সকালবেলা থেকে উঠেছিলাম বলে আজকে দুপুরবেলা শুয়েছি, দুপুরবেলা না ঠিক ওই 3:30 4টের সময় শুয়েছি, এত ঘুমিয়ে পড়েছি। বাবু গিয়ে বারবার ঘরের মধ্যে গিয়ে লাইট অন করছে, আমি হাঁ করে ঘুমাচ্ছি, এরকম ঘুমিয়েছি। দেখুন চোখ মুখ পুরো ফুলে রয়েছে। তো এখন একটুখানি টিফিন বানাবো। বাবু স্যার তো পড়িয়ে বাবুকে চলে গেছে, বাবু স্যারকে একটু মিষ্টি আর চা বিস্কুট দেওয়া হয়েছিল। আসলে কী বলুন তো, বাবু স্যার এই তাড়াতাড়ি পড়াতে আসে বলে আর টিফিন বানিয়ে কিছুদিন যাবত একদম দেওয়া হচ্ছে না। কিনে এনে দেওয়া হয়, কিন্তু টিফিন বানিয়ে দেওয়া হয় না। এখন সব বলছে যে খিচুড়ি আলুর দম আমাদের যেটা রয়েছে ওটাই রাত্রেবেলা খাওয়া হবে। আমাকে আবার বলছিল দুপুরবেলা যে ঠান্ডা হয়ে গেলে খিচুড়ি ওই যে বসে যায়, ওইটা খেতে ভালো লাগে। মানুষ গরম গরম খিচুড়ি খেতে চায়, ওর আবার ঠান্ডা খিচুড়ি ইচ্ছা করে খেতে। বাবু বলেছে যে আমি রাত্রেবেলার খিচুড়ি খাবো না। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমার একটা মানে কি বলবো, সার্থক হয়েছে। সেটা হলো বাবু নিজে থেকে আবার খিচুড়ি চেয়ে নিয়ে খেয়েছে। বাবু খিচুড়ি নিয়ে খায় না, তাও আজকে চেয়ে নিয়ে খেয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া তো হয়েছে, সে দুপুরের কথা দুপুরে গেছে। এখন সন্ধ্যেবেলা আবার কী খাই, বৃষ্টি হলেই কী খাই সন্ধ্যেবেলা রবটে। তো এখন খাওয়া হবে চাউমিন। আমি দীপুকে বললাম তোর মাকে একটুখানি ডাক, আমার একটুখানি ওই আলু টালু পেঁয়াজগুলো একটুখানি কেটে দিলে দিয়ে করব। আর বাঙালি চাউমিন মানে আলু দিয়ে তো করতেই হবে, আলু দেবো, একটু বাঁধাকপি দেবো, দিয়ে করব। মানুষ যখন কিছু ভিডিও শ্যুট করে তখন কিছু ভিডিও বানায়, তখন তার মুখ এত উজ্জ্বল করে, এত চকচক করে লাইটের জন্য। শেষ পর্যন্ত দীপু দেখতে পাচ্ছি যে এই লাইটটাতে এমন একটা কাজ করছে না, দীপু লাইটের কাজ করেছে, বলছে এবার মুখ চকচক করছে, দেখো। বুঝতে পেরেছি? আর লাইটম্যানটাও ভালো, একটা মোবাইলের লাইট অন করে আমার জন্য বসে আছে। চাউমিনটা সেদ্ধ করে তুলে নিয়েছি, আর তেল দিয়েছি, ডিমটা প্রথমে ভেজে নিই। সর্দি আমার আলু পেঁয়াজ সব কেটে দিয়েছে, গিয়ে ধুতে গেছে। আর বৃষ্টিটা হচ্ছে, শুধু দেখুন কি মারাত্মক বৃষ্টি হচ্ছে রে বাবা, আওয়াজ শোনা যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, থামেই না সেই বিকেল থেকে এখনও পর্যন্ত। হাতটা গেল পুড়ে। এই যে চাউমিনটা নামাতে গিয়ে কিছু কাপড় দিয়ে না ধরে এমনিই নামিয়েছি, ব্যাস হাতটা এই কটা জিনিস জ্বালা করছে।
হয়ে গিয়েছে, সবাইকে দিয়ে নিই। প্লেটগুলোতে আজকে আমরা খেয়েছি, দুপুরবেলা খিচুড়ি খেয়েছি, আর বৌদি কাজেও আসেনি, সেই জন্য এখন একটু মুশকিল। এ বাবু, বাবাকে দিয়ে আয়। বাবু তোরটা নিয়ে। আমি একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা টঙ্কা নিয়েছি, এবার একটু নিয়েছে। কেমন হয়েছে দিব? সত্যি ভালো হয়েছে, সত্যি সত্যি নুন টুন ঠিক আছে? আমি একটু খেয়ে হয়েছে। এবার বাবুকে একটুখানি পড়াবো, পড়িয়ে নিয়ে তারপরে আবার রাত্রেবেলার খাওয়া দাওয়া হবে। শুধু খাওয়া দাওয়া হবে, তারপরে ঘুম আরও 2 ঘন্টা পরে। আজকে কালকেও বাবু স্কুলে পাঠাবো না, যা বৃষ্টি হচ্ছে। কি খোলা আছে? স্কুলে যাওয়ার জন্য এরকম করছিস? স্কুলে যেতে হবে, কালকেও স্কুল বন্ধ থাকবে। এত বৃষ্টি হলে কালকেও স্কুল খোলা থাকবে তা নয়, বুঝলি? যা চশমাটা পড়ায়। দীপু পড়া শেষ, দীপুর এখন চুল বেঁধে দিতে হবে, চুল বড় হবে। দীপু পুজো পর্যন্ত 1 হাত চুল করতে চায়, কী করে হবে? শ্যাম্পু করে দীপুর চুল শেষ। ছোটো কাটা দরকার, দে কাটা দে। কুকুর বেঁধে দিয়েছি। बंद हमारे खेत थोड़ी दिन बाद दादाजी अपने छोटी बहन को बुला लिया। उन्होंने আমরা খেতে বসেছি, বাবু আর আমি একটা থালাতে নিয়েছি, ওদের দিয়ে দিয়েছি। বাবুর গালে দেবো আর আমি একটু খাবো। খিদে তো এমন একটা পাচ্ছে না, যদিও 10:30টার বেশি হয়েই গেছে। বাবু আয়, গালে দিয়া। ওদিকে আমাদের রাতের ডিনার কমপ্লিট করে ওদিকটা গুছিয়ে গাছিয়ে দিয়ে চলে এসেছি, লাইট অফ করে। কারণ বাপি তো ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি একটু, আর বাপি ভোরবেলা ওঠে, তো সেই জন্য বাপি ঘুমিয়ে পড়বে বলে ওদিকের কাজকর্ম সেরে চলে এসেছি। আর সন্ধ্যেবেলা যে টিফিনগুলো খাওয়া হয়েছে তার এই কাপলেটগুলো, এগুলো আমি কখনোই বৌদির জন্য রেখে দিই না যে পরের দিন এসে মাজবে। তো থালা টালা যেগুলো হয় সেগুলো রাখি। টিফিনের বাসন বা সন্ধ্যেবেলা চা খেলে, সন্ধ্যে সকাল যখনই চা খাওয়া হয়, বৌদি থাকলেও বৌদিকে মাজতে দিই না, আমি মেজে নিই। কারণ যখনই কাউকে আমি কাপলেট মাজতে দিয়েছি, আমি দেখেছি যে আমার সমস্ত কাপলেট হয় কাপের ডান্ডি ভেঙে গেছে, নয় কাপ ভেঙে গেছে। আর প্লেট তো একটাও আমার বাড়িতে আর নেই, মানে যে সেটের কাপলেটের মধ্যে প্লেট একটাও বেঁচে নেই। কাউকে না চা দিতে গেলে হঠাৎ করে খুব ইতস্তত বোধ হয়, কারণ সেই প্লেটগুলো কিছু নেই। আর নর্মাল যখন প্লেট কিনতে চাই তখন দেখি যে মানে কাপের মতো সেই রকম যেটা চাইছি সেরকম কোনো প্লেট নেই, তো কেনা হয় না প্লেট, তেমন একটা পাই না। দেখি কোনো সময় যদি কলকাতাতে যাই তাহলে নিয়ে আসবো, আমাদের এই দিকে তো পাওয়াই যায় না। এদিকে বাসনগুলো সব গুছিয়ে রাখলাম, এই জলগুলো ভরে রাখলাম। এবারে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিলাম, বালতিটা ভরে গেলে বন্ধ করে দেব। আর এখানে একটু মেথি মৌরি ভেজাতে দিয়েছি, কালকে সকালবেলা খাওয়া হবে। তাহলে চলুন আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবার পরের দিন দেখা হবে।